মরক্কোর মধ্য অঞ্চলে গত শুক্রবার রাতে ৬.৮ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা বেড়ে ২০১২ জনে দাঁড়িয়েছে। সেই সঙ্গে আহত হয়েছেন ২০৫৯ জন। আজ রোববার ১০ সেপ্টেম্বর দেশটির কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। আহত অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে বিবিসি ও আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে। দেশটিতে এত প্রাণহানির ঘটনায় ৩ দিনের জাতীয় শোক ঘোষণা করা হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ ইউএসজিএস বলছে ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল মারাক্কেশ শহর থেকে ৭১ কিলোমিটার দূরে অ্যাটলাস পর্বতমালা এলাকার ১৮.৫ কিলোমিটার গভীরে। বিবিসি জানিয়েছে শুক্রবার স্থানীয় সময় রাত ১১টা ১১ ভূমিকম্পটি আঘাত হানার পর লোকজন ঘর বাড়ি ছেড়ে রাস্তায় নেমে আসেন। ভূমিকম্পটির ১৯ মিনিট পর আবারও ৪.৯ মাত্রার ভূকম্পন অনুভূত হয়। শনিবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষতিগ্রস্ত ভবন ও রাস্তার ধ্বংসস্তূপের ভিডিও দেখা যাচ্ছিল। তবে লোকজনকে সতর্ক সংকেত শুনে ঘরবাড়ি ছেড়ে পালাতে দেখা গেছে। একজন স্থানীয় কর্মকর্তা তার এলাকাতে অন্তত ৩০ জনের মৃত্যুর খবর দিয়েছে। মারাক্কেশ শহরের পুরনো অংশে কিছু ভবন ধসে পড়েছে বলে সেখানকার একজন আদিবাসী বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে। মরক্কোতে যেন মানবিক সহায়তা পাঠানো সহজ হয় সেজন্য আলজেরিয়া তাদের এয়ার স্পেস ব্যবহার করতে দেবে বলে ঘোষণা দিয়েছে। ২ দশকেরও বেশি সময় ধরে দুই দেশের মধ্যে কূটনৈতিক দ্বন্দ্ব চলার পর ২০২১ সালে আলজেরিয়া মরক্কোর সঙ্গে সব কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। তবে ভূমিকম্পের পর আলজেরিয়া প্রেসিডেন্সি এক বিবৃতিতে জানিয়েছে ভ্রাতৃপ্রতিম মরক্কান মানুষের সহায়তার জন্য তারা মানবিক সহায়তা ও লোকবল সরবরাহ করতে প্রস্তুত। মরক্কো এর আগেও বেশ কয়েকবার ভয়াবহ ভূমিকম্পের কবলে পড়েছে। ২০১৪ সালে দেশটির উত্তর পূর্বের আল হোসাইমা অঞ্চলে ভূমিকম্পে ৬২৮ জন মারা গিয়েছিল। আর ১৯৬০ সালে আগাদির অঞ্চলে ভয়াবহ ভূমিকম্পে অন্তত ১২,০০০ মানুষ মারা গিয়েছিল। মরক্কোর শুক্রবারের ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল অ্যাটলাস পর্বতমালার মধ্যে। ওই অঞ্চলে এমন অনেক দুর্গম গ্রাম রয়েছে যেখানে পৌঁছানো যথেষ্ট কষ্টসাধ্য।